আরে বাসের মধ্যে থাকলে বেশি করে তো বলি বাসের মধ্যে থাকে বাসের মধ্যে আরেকটু করতে পারে বাস থেকে নেমে বললে সব থেকে বাঁচো চাপ খাবো ওই থেকে দেখি ও পিছাচ্ছে না বসো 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 আমি অবস্থা শুনে নি বাবু দেখছেন কি জোরে জোরে মারছে ছোট লোক রে আর উল্টাচ্ছে রে পড়ে গেল বাপ আসতে যাও তো বাবা, পালিয়ে যাও, মাঠ দিকে যাও, দমে বীজ ছড়িয়েছে সব। না না, এখানে স্টার্ট করে উচিত। তুমি স্টার্ট করো না গাড়ি, গাড়ি থাকলে বা তোমার ছেলে দিলাম গা ধামত রে। কাজটা সুরটা ঢুকিয়ে দেবে, কাজটা দাঁতটা ঢুকিয়ে বসে আছে কে বলছে কথা বার করে ঢুকিয়ে দিয়েছে প্রতিষ্ঠা করে পালা মনে মনে বনে বাবাকে দেখো উঠে যাবে ও খাবারের জন্য ফ্ল্যাশ জন্য চোখে লাগলে কিন্তু এদিকে অ্যাটাক করবে তার মতো। কে উপর থেকে মারছে, ওইদিকে ঢিস উঠছে, ধাক্কা মারছে, ঠেস দিচ্ছে রে। কি অবস্থা। হ্যাঁ দেখি দেখি এ বাবা কাঁদবি না, কাঁদবি না। ড্রাইভারটাও ফাঁকা ছিল, চলে যেত। ড্রাইভারটা কই? ড্রাইভার ঠিক আছে, ধাক্কা দেবে। স্টার্ট করো, স্টার্ট করো, চাই দাও না আপনি গাড়িতে চালান না, দাঁড়াও, এখন চালাও না, দাঁড়াও, গাড়ি ঠেসে দিয়ে আর চালাও না, পালাবে কোন ও ধাক্কা মারছে, আমি চলি না ও মনে কি খবর দিচ্ছে না তো, পুলিশ গুলো কি করছে? নেমে পেছনে ছুট দেবে। এত কাছ থেকে আমি এত গুণ হয়তো কখনো দেখি। স্টার্টও নিচ্ছে নেই। সামনে